প্রথমে আমরা ফ্যানের স্টার্টিং দুটি লাইন এবং রানিং দুটি লাইন সিলেক্ট করে নেব। তার পরবর্তীতে আমরা স্টার্টিং লাইনের একটি প্রান্ত ক্যাপাসিটরের সাথে সংযোগ করব এবং ক্যাপাসিটরের অপর প্রান্তের সাথে আমরা রানিং কয়েলের একটি প্রান্ত এবং এই প্রান্ত থেকে জয়েন করে আমরা ফেজ বের করব। রানিং কয়েলের যে অপর প্রান্ত রয়েছে, অপর প্রান্ত এবং স্টার্টিং কয়েলের অপর প্রান্ত একসাথে জয়েন করে এই জয়েন থেকে আমরা একটি নিউট্রাল বের করব। এই নিউট্রালকে এবং ফেজটিকে কানেকশন দেব মেইন লাইনের সাথে। এখন আমরা ক্যাপাসিটরের দুই প্রান্তের সাথে যে কানেকশনটি দিয়েছি সেই জন্য আমাদের ফ্যানটি রাইট ডিরেকশনে ঘুরবে এবং আমরা যদি এই কানেকশনটিকে উল্টো করে দিয়ে দিই ক্যাপাসিটরের সাথে তাহলে আমাদের ফ্যানটি উল্টা ঘুরবে। আমরা অনেক সময় দেখি আমাদের ফ্যান উল্টা ঘুরে। সো আমরা যদি কানেকশনটি ঠিকভাবে দিই তাহলে অবশ্যই আমাদের ফ্যান ঠিকভাবেই ঘুরবে। আমরা কানেকশন চেক করব ফ্যান উল্টা ঘুরলে।